যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মাঝরে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, তপ দিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসি। সন্ধ্যে হল, সূর্য নামে পাঠে, ইলেন যেন জোড়া দিঘের মাঠে। ধুধু করে যেদিক পানে যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেন কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যা মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছর নেই কোকোলোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানি। আমরা কোথায় যাচ্ছি কেই তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে তারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দীপটা স্মরণ করছ মনে। বিয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছিঁড়ি কাঁপছে ধরো ধরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় কেন মা করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পাকা চাষিস গলিয়া, এই চেয়ে দেখ আমার তলোয়া, টুকরো করে দেবো তোদের শরীর। শুনে তার লাম ফুলি উঠে চেঁচিয়ে উঠল হরে রে রে রে। তুমি বললে যাস না খোকাওড়ে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলে তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনি বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি বলে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে, বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল। কি দুর্দশাই হতো তা না হলে, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কোন সত্যি হয় না আহা। ঠিক যেন না গল্প হতো, তবে শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এমন কি জোর আছে। পাড়ার লোক সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।